ওয়েলকাম মাই চ্যানেল। সবাইকে স্বাগত হেলথ সেন্টার ইউটিউব চ্যানেলে। তো আজ অন্যান্য দিনের মতো তোমাদের মধ্যেও একটি খুবই সুন্দর মেডিসিন নিয়ে চলে এসেছি। এটি একটি বাচ্চাদের সর্দি কাশির সবচেয়ে ভালো, খুবই জনপ্রিয় একটি মেডিসিন। তো আজ এই মেডিসিন নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। কীভাবে এই মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করলে আপনারা এর উপকার পাবেন, এর সাইড এফেক্ট কী আছে, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু স্কিপ করবেন না, আশা করি আপনাদের খুবই কাজে লাগবে। এটি একটি বাচ্চাদের মেডিসিন। তো চলুন শুরু করা যাক। সিরাপটার নাম হলো ক্যালভাম 40। এর মধ্যে উপাদান রয়েছে অ্যামোক্সিসিলিন অ্যান্ড পটাশিয়াম ক্যালসিয়াম কার্বনেট ওরাল সাসপেন্ট। তো এই ওষুধটি খুবই জনপ্রিয় এবং সর্বাধিক জনপ্রিয় একটি মেডিসিন। মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন যেসব বাচ্চাদের প্রচণ্ড সর্দি কাশি, আপনার বাচ্চার সর্দি সারছে না, অনুরূপ নাক দিয়ে সর্দি জলের মতো সর্দি করাচ্ছে, সেই সঙ্গে কাশি, বুকে সর্দি জমে আছে দীর্ঘদিন ধরে, কিন্তু কোনোভাবেই সর্দি সারাতে পারছেন না, অনেক ঔষধ ব্যবহার করেছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। তো আমি আজ আপনাদের সকলকে রিকমেন্ড করব আপনারা এই ঔষধটি অবশ্যই ব্যবহার করুন। দেখুন আপনার বাচ্চা আশা করি সুস্থ হয়ে উঠবে। তো এই মেডিসিনটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, এই মেডিসিনটি যেসব শিশুরা 10 বছরের নিচে 10 বছরের নিচে আছে, বিশেষ করে যারা 10 বছরের নিচে আছে এবং 5 বছরের ঊর্ধ্বে 7.5 ml করে তারা ইউজ করবে। আর যারা 5 বছরের নিচে আছে সেই সব বাচ্চাদের ক্ষেত্রে 5 ml সিরাপ আপনারা খাওয়াবেন আপনার বাচ্চাকে। যদি প্রচণ্ড সর্দি হয়, দেখা যাচ্ছে প্রচণ্ড সর্দি কোনো মতে সারছে না, তাহলে আপনারা দিনে 2 বার খাওয়ার পরে এই সিরাপটি খাওয়াবেন। আর যদি দেখেন হালকা সর্দি কাশি, মাঝে মাঝে কাশি হচ্ছে, বুকে কফ জমে আছে, তাহলে দিনে 1 বার করে আপনার সিরাপটা খাওয়াবেন। আশা করি আপনার বাচ্চা সুস্থ হয়ে উঠবে। এবং এই সিরাপটা রেগুলার কমপক্ষে 5 থেকে 7 দিন খাওয়াবেন, তার মধ্যে আপনার বাচ্চা আশা করি সুস্থ হয়ে যাবে। তো সর্দির ক্ষেত্রে এই সিরাপটি খুবই উপকার। আপনার নিকটবর্তী যে কোনো মেডিসিন শপে আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। এটি একটি খুবই ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ, আর খুবই ভারতবর্ষের জনপ্রিয় ওষুধ। শুধু ভারতবর্ষে নয়, সমগ্র জায়গাতে এই ওষুধটা আপনারা পেয়ে যাবেন, খুবই জনপ্রিয়। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং এইরকম ভিডিও পেতে আরও কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো আজ এই অবধি, টেক কেয়ার, গুড বাই।